বন্ধুরা, এই ধরনের কোশ্চেন এমন কোনো পরীক্ষা নেই যে আসেনি। এই ধরনের কোশ্চেনগুলো সলভ করার জন্য একটা সুন্দর ট্রিক আছে। ট্রিকটা হলো দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। প্রশ্নে যেহেতু একটি সংখ্যা 55 বলেছে, তার মানে আমাদের আরেকটি সংখ্যা দেখতে হবে। সেই আরেকটি সংখ্যাকে আমরা এক্স ধরব। হবে 55 ইন্টু এক্স, এবং লসাগু বলেছে কত? লসাগু বলেছে 385, গসাগু বলেছে 11, বা এক্স সমান 385 ইন্টু 11/55, 577, বা এক্স সমান 77। তাহলে অপর সংখ্যাটি